फ्रेंड्स आज के भिडियोते एम दो आईटी स्टक के लिए आलोचना करते चले जार मध्य अपना जो इन्वेस्टमेंट कर डेफिनेटलि से द्विगुण कर पैसा दुटो कम्पानी दीते चले तो क्यों दीते चले पिछने की लजिक आई मुहूर्ते कि मध्य जावा उचित आना बा टेक्निकल चार्टर मध्य क्य इंडिकेट पावा जा सब विषय आज के डिटेल्स भिडियोर माध्यम चर्चा करते चले तरह फ्रेंड्स एखो अब जी अपना स्टक बेंगली चैनल के सब्सक्राइब ना कर सब्सक्राइब कर नीन ये धरणे नतून नतून बांग्लाते वीडियो देखार जोन्नो फ्रेंड्स एखनी स्टक ट्रेड करछे 1608 टाकार काछाकाछी आज के आमरा देखते पाच्छेन जे एर मध्य 7.54% एर पजिटिव मुभमेंट देखते पावा गेछे तो केन देखते पावा गेछे फ्रेंड्स केन जे एर मध्य क्वार्टर 3 रेजल्ट एसेछे सेखाने आमरा देखते पाच्छी जे स्ट्रंगलि प्रेजेंट करेछे तो चलुन आमरा देखे नेब रेजल्ट केमन एसेछे तार आगे बेसिक किछु पॉइंट आमरा देखे नेब तो फ्रेंड्स एखाने आमरा देखते पाच्छी कम्पानिर मध्य मार्केट कैप आछे 10,000 करोड़ फ्रेंड्स एटा একটা স্মল ক্যাপ কোম্পানি আছে তাছাড়া রিটার্ন অন ইকুইটি যদি দেখবেন তো সেটা আছে 28 তো আমরা দেখতে পাচ্ছি ভেরি স্ট্রং আছে কোম্পানি খুব সামান্য ডিভিডেন্ড দিচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি 0.12% এর রাইট তাছাড়া এর 52 উইক হাই আমরা দেখতে পাচ্ছি 2389 টাকার কাছাকাছি এবং 52 উইক লো আছে 1090 এর কাছাকাছি এখন फ्रेंड्स এখানে আমরা দেখতে পাচ্ছি যে তো কন্টিনিউয়াসলি কিন্তু এর মধ্যে কারেকশন এসেছে এবং অনেকটাই কিন্তু এর মধ্যে কারেকশন চলে এসেছে 2300 লেভেল থেকে আমরা দেখতে পাচ্ছি যে 600 লেভেলে চলে এসেছে তো অনেকটাই কারেকশন আমাদেরকে দেখিয়ে দিয়েছে তো ডেফিনেটলি এই মুহূর্তে কিন্তু এর মধ্যে নজর রাখার সময় চলে এসেছে তো চলুন এর আরো বেসিক কিছু পয়েন্ট আমরা দেখে নেব मेन कथा होच्छे कम्पानी की काज करछे फ्रेंड्स कम्पानी होच्छे आईटी सेक्टरे काज करछे एवं कम्पानी मेनलि काज करछे आईटी सफ्टवेयर उपर आमादेर फोने जे मैसेजिंग वॉयस इमेल एवं एसएमएस फिल्टारिंग एनालाइस्टिक एवं मनिटाइजेशनेरो किन्तु काज करछे एई कम्पानी कम्पानी किन्तु बेशी दिन पुरोनो नय आमरा देखते पाच्छि 2004 सालेर कम्पानी आछे एवं इंडियाते एवं इंडियार बाइरे किन्तु एई कम्पानी काज करछे ओटीटी एवं एमएनएर उपरो कम्पानी काज करछे तो डेफिनेटलि कम्पानी बिजनेस किन्तु आईटी सफ्टवेयर ओपर आछे आईटी सफ्टवेयर ओपरे किन्तु आछे तो आमरा चाइले अवश्य एइसब स्टकेर दिके नजर राखते पारि आईटी बोललेई किन्तु फ्रेंड्स आमादेर टीसीएस एबं इनफोसिसेर नाम मने आसे किन्तु एइ दुटो स्टक के आमरा देखते पाच्छि जे अनेकटाइ हाई होये गेछे एखन आमरा देखते पाच्छि जे एइ स्टक अनेकटाइ करेक्शन आमादेरके देखिये दियेछे तो चलो कम्पानी नाम कि आछे बा कम्पानीर मध्ये पजिटिव दिक कि आछे देखे नेब तो कम्पानीर मध्ये पजिटिव दिक हिसाबे आमरा देखते पाच्छि कम्पानी हैज रिड्यूस डेप्थ कम्पानी तार डेप्थ के अनेकटाई कम करे निये एसेछे एबं एखन आमरा देखते पाच्छि कम्पानी किन्तु डेप फ्री कम्पानी आछे क्वार्टारलिर मध्ये रेजल्ट भालो आछे एबं रिटार्न अन इक्विटी आमरा देखते पाच्छि जे लास्ट 3 इयार्से इम्प्रूव होयेछे एबं सेटा आछे 27%-এর মতো ताछाड़ा नेगेटिव दिक हिसाबे आमरा देखते पाच्छि बुक भैल्यू किछुटा बेड़ेछे एबं प्रोमोटर किछु होल्डिंग के कम करेछे आमरा देखते पाच्छि लास्ट क्वार्टर एवं सेटा आछे -5.14% এর মতো कम्पानी मध्य रेजल्ट केमन एसेछे आमरा देखे नेब तो कम्पानी नाम आपनादेर सामने आछे राउट मोबाइल लिमिटेड राउट मोबाइल मध्य आज के 7% मुभमेंट देखते पावा जाच्छे केन जे एर क्वार्टर 4 रेजल्ट एसेछे एबं सेखाने आमरा देखते पाच्छि प्रफिट आफ्टर टैक्स राइज करेछे 22% इयार ऑन इयार एबं सेटा आछे 47 करोड़ तो देखुन एखाने देखते पावा जाच्छे रेजल्ट किन्तु अनेकटाइ पजिटिव एसे दाड़िएछे राउट मोबाइल जम्प देखिएछे आज के 7% एबं एर कारेंट प्राइस चलछे 1608 টাকার কাছাকাছি কেন যে এর কোয়ার্টার 3 রেজাল্ট এসেছে এবং সেখানে নেট প্রফিট আপ হয়েছে 22% এর মতো এবছর সেটা হয়েছে 46 করে তাছাড়া কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি নেট সেলও কিন্তু ইনক্রিজ হয়েছে এবং সেটা আছে 562 করে এই क्वार्टर एविडा को देखते इयर ऑन इयर किन्तु जम देखिए 73% मत तो क्वार्टर 3 रेजल्ट देखते कम्पानी खूब स्ट्रंगलि प्रेजेंट कर रेवेन्यू जम्प हो प्रफिटो किन्तु जम देखिए एविडार मध्य देखते ग्रोथ देखते पावा गेछे मोबाइल चार्ट फ्रेंड्स हमें अपन सामने ओपन कर नहीं जिरोधार प्लैटफर्मेर ऊपर फ्रेंड्स जिरोधा दिए जी अपना अकाउंट ओपन करते चाहिए तर लिंक हमारे डेस्क्रिप्शन बक्स देव आखान दिए अकाउंट ओपन करते फा शेयर मार्केट कोर्स फ्री ते पे जा एंजल ब्रोकर दिए जी अकाउंट ओपन करें से क्षेत्र में को पैसा लागे ना से क्षेत्र अपना कोर्स फ्री ते पे जा तो देखो राउट मोबाइल प्रिभियस आई देखते 2395 तो अलमोस्ट 2400 टाकार पहुँचे दें से कन्टिन्यूसलि नीचे दिखे
গিয়ে পড়ে গেল। দেখুন ফ্রেন্ডস, এর প্রিভিয়াস হাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2200 থেকে 2300 লেভেলে বারবার পৌঁছানোর চেষ্টা করলো, দেন রেজিস্ট্যান্সকে ব্রেক করার চেষ্টা করলো কিন্তু পারলো না, দেন সেখান থেকে নিচের দিকে পড়ে গেল। কেন? যে আমরা দেখেছি যে মার্কেটের মধ্যে কারেকশন কিন্তু আসছে, এবং দেখুন অনেকটাই কারেকশন আমাদেরকে দেখিয়েছে। 1500 লেভেল অবধি এসেছিল, 1500 লেভেল থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। কেন? যে এর মধ্যে কোয়ার্টার থ্রি রেজাল্ট পজিটিভ এসেছে, এবং এর যে রেজিস্টেন্স ছিল সেই রেজিস্টেন্সটাকে ব্রেক করে দিয়েছে। তো ডেফিনেটলি এক্সপেক্ট করা হচ্ছে যে এখান থেকে স্টক কিন্তু আরও পজিটিভ মুভমেন্ট দেখাতে চলেছে। আরএসআই নাম্বার যদি দেখবেন তো আরএসআই নাম্বার 21 নেমে এসেছিল, দেন সেখান থেকে আজকে কিছুটা রিকভারি করেও আমাদেরকে দেখিয়েছে। তো এই মুহূর্তে কিন্তু অনেকটাই কারেকশন রাউট মোবাইলের মধ্যে চলে এসেছে। তো ডেফিনেটলি এখানে কিন্তু একটা সঠিক সময় আছে এর মধ্যে ইনভেস্টমেন্ট করার জন্য। তো আপনারা চাইলে অবশ্যই রাউট মোবাইলকে নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 উইকে এই স্টক আমাদেরকে নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, 1 মান্থে নেগেটিভ, 3 মান্থসে নেগেটিভ, কন্টিনিউসলি 3 মান্থ ধরে আমরা দেখতে পাচ্ছি যে রাউট মোবাইলের মধ্যে কারেকশন এসেছে। কারেকশন 3 মাস ধরে এসেছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট পজিটিভ এসেছে। তো তার জন্য এর মধ্যে পজিটিভ মুভমেন্ট দেখতে পাওয়া যেতে পারে। তাছাড়া ভলিউম যদি অ্যানালাইসিস করবেন তো ভলিউম আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু এর মধ্যে 21 লাখের ভলিউম জেনারেট হয়েছে। 1 মান্থ ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে খুব সামান্য ভলিউম জেনারেট হচ্ছিল, 2 লাখ 4 লাখ 4 লাখ এইভাবে হচ্ছিল আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আজকে এর মধ্যে প্রচুর পরিমাণে বাইং সেলিং হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কমিউনিটি কি রায় দিচ্ছে, 81% বলছে বাই করার জন্য, 15% বলছে সেল, এবং 4% বলছে হোল্ড করার জন্য। তো 85% আমাদেরকে বলছে বাই করার জন্য। তো একটা হিউজ কমিউনিটি এর মধ্যে বাইং করার জন্য মতামত দিচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই রাউট মোবাইলকে নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। চলুন নেক্সট স্টক কোনটা আছে সেটা আমরা দেখে নেব। আচ্ছা ফ্রেন্ডস, সেই স্টকের নাম হচ্ছে হ্যাপিস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড। হ্যাপিস্ট মাইন্ডের মধ্যে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে আজকে 2.28% পজিটিভ মুভমেন্ট দেখতে পাওয়া গেছে, এবং এই স্টক আজকে 1150 ট্রেড করছে দেখতে পাওয়া গেছে। তাছাড়া এর মার্কেট ক্যাপ আছে 16,889 করে ফ্রেন্ডস, এটাও কিন্তু একটা স্মল ক্যাপ কোম্পানি আছে। হ্যাপিস্ট মাইন্ড কিন্তু বেশি দিন পুরনো নয়, স্টক এক্সচেঞ্জে এসেছে এবং তারপর থেকে কন্টিনিউসলি আমাদেরকে মুভমেন্ট দেখিয়েছিল, এবং এর 52 উইক হাই আছে 1581 কাছাকাছি। তো অলরেডি আমাদেরকে 400 পয়েন্টের কারেকশন দেখিয়ে দিয়েছে, আরই আমরা দেখতে পাচ্ছি 39, তো ভেরি ভেরি স্ট্রং কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোম্পানির মধ্যে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানি কিন্তু 2011 সালের কোম্পানি আছে, এবং এর হেডকোয়ার্টার আছে ব্যাঙ্গালোরে। কোম্পানি কিন্তু US, UK, ক্যানাডা, অস্ট্রেলিয়া, মিডল ইস্টেও কিন্তু কাজ করছে। তো ডেফিনেটলি ইন্ডিয়া থেকে এবং ইন্ডিয়ার বাইরে থেকেও কিন্তু কোম্পানির মধ্যে রেভিনিউ জেনারেট হচ্ছে। এখন কোম্পানিকে আমরা দেখতে পাচ্ছি যে IT সফটওয়্যারের মধ্যে কিন্তু অল ইন্ডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার 4 আসছে। তো এই ধরনের কোম্পানির মধ্যে কিন্তু অবশ্যই আমরা ফোকাস করতে পারি। IT সেক্টরের স্টকের কথা বললেই বারবার বলছি যে TCS, Infosys, Mindtree নাম আমাদের মাথায় আসে, কিন্তু এইসব স্টকগুলো অনেকটাই হাই হয়ে গেছে, রিটেল ইনভেস্টারদের পক্ষে অনেক সময় কেনা সম্ভব হয়ে ওঠে না। তো ডেফিনেটলি যেসব স্টকগুলো নতুন আছে, মার্কেটে এখনও পারফরমেন্স দেখানো শুরু করেনি, সবে সবে এসেছে, সেই সব স্টকের দিকে কিন্তু অবশ্যই আমরা ফোকাস করতে পারি। তাছাড়া আপনারা যদি দেখবেন তো ফ্রেন্ডস, এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট এর মধ্যে নেগেটিভ মুভমেন্ট দেখতে পাওয়া গেছে, 1 মান্থের মধ্যে নেগেটিভ মুভমেন্ট, 3 মান্থসে ফ্রেন্ডস দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে নেগেটিভ মুভমেন্ট দেখতে পাওয়া গেছে, এবং 1 ইয়ারে এই কোম্পানি আমাদেরকে রিটার্ন দিয়েছে 219%-এর মতো, 219%-এর মতো আমাদেরকে 1 বছরেই রিটার্ন দিয়ে দিয়েছে। তো একটা কোম্পানি সবে সবে এসে আমাদেরকে 200%-এর মতন যখন রিটার্ন দিয়ে দিয়েছে, তখন ডেফিনেটলি তার মধ্যে তো কিছুটা কারেকশন আসবে, যখন উপরের দিকে গেল তখন আমাদের কোনো প্রবলেম হলো না, কিন্তু নিচের দিকেও ফ্রেন্ডস নেমে আসবে, সবাই উপরের দিকে যাবে না, নিচের দিকেও নেমে আসবে। তো নিচের দিকে যখন নেমে আসছে, যখন এর মধ্যে কারেকশন আসছে, তখন ডেফিনেটলি কিন্তু এর মধ্যে ফোকাস করা যেতেই পারে। তাছাড়া ফ্রেন্ডস দেখুন আজকে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে 2 লাখের ভলিউম জেনারেট হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া প্রিভিয়াস ডে যদি দেখবেন তো সেখানে আমরা দেখতে পাচ্ছি 3 লাখের ভলিউম জেনারেট হয়েছে, এবং তার মধ্যে থেকে 3 লাখই আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু ডেলিভারি কোয়ান্টিটিতে ট্রেড হয়েছে। মানে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে 5%-এর লোয়ার সার্কিট লেগেছিল, ওপেন হওয়ার সাথে সাথেই কিন্তু 5%-এর লোয়ার সার্কিট লেগেছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 100% শেয়ার কিন্তু সেল
করে দিয়েছিল। দেখুন এখানেও দেখতে পাওয়া যাচ্ছে 2 লাখের ভলিউম জেনারেট হয়েছিল, তার মধ্যে থেকে 2 লাখ আমরা দেখতে পাচ্ছি যে কোয়ান্টিটি ট্রেড হয়েছে। ধরনের সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছিলাম, যেহেতু মার্কেট নেগেটিভ ছিল তো তার জন্য আমরা দেখতে পাচ্ছিলাম এর মধ্যে 5% 5% লোয়ার সার্কিট লাগছিল এবং স্টক কিন্তু অনেকটাই নিচের দিকে নেমে এসেছিল। যদি চার্টের উপর চলে যাবেন তো চার্টের উপর ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে দেখতে পাওয়া যাচ্ছে 1573 ছিল এর প্রিভিয়াস হাই। দেখুন এখানে দেখতে পাওয়া যাচ্ছে 1573 অনেকবার ক্রস করার চেষ্টা করলো কিন্তু করতে পারলো না, দেন সেখান থেকে নিচের দিকে নেমে আসলো। অনেকটা সময় আমরা দেখেছি কনসোলিডেশন করেছে, দেন দেখুন অলমোস্ট 1100 লেভেল অবধি এসেছিল, দেন আজকে আমরা দেখতে পাচ্ছি 1158-তে ক্লোজিং দিয়েছে। তো অনেকটাই কারেকশন চলে এসেছে, 400 পয়েন্টের কারেকশন আমাদেরকে দেখিয়ে দিয়েছে হ্যাপিস্ট মাইন্ড। দেখতে পাচ্ছি যে এখানে দেখুন ডারভাস বক্সের মতনও তৈরি হয়েছে, ডারভাস বক্সের মতন যখন তৈরি হয় এবং ডারভাস বক্সের নিচে যখন ক্লোজিং দেয়, দেখুন এখানে ক্লোজিং দিয়েছে নিচের দিকে এসে, তো ডেফিনেটলি এর মধ্যে কারেকশন আমরা দেখতে পেয়েছি। উপরের দিকে যখন ক্লোজিং দেয় তখন আমরা দেখতে পাই যে উপরের দিকে যায়, নিচে যখন ক্লোজিং দেয় তখন কিন্তু ডেফিনেটলি নিচের দিকে নেমে আসে। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে ডারভাস বক্সের মাধ্যমে কিন্তু ইজিলি বোঝা সম্ভব যে কোথায় বাইং করতে হবে এবং কোথায় সেলিং করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে পজিটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে। যদি আরএসআই নাম্বার দেখবেন তো আরএসআই মধ্যে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি 25-এর কাছাকাছি চলে এসেছিল, দেন আজকে আমরা দেখতে পাচ্ছি 32। তো ওভারসোল্ড জোনে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাপিস্ট মাইন্ড কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে অবশ্যই সুযোগটাকে কাজে লাগাতে পারেন এবং নিজেদের পোর্টফোলিওতে অ্যাড করতে পারেন। তাছাড়া ফ্রেন্ডস আপনারা যদি রেভিনিউ দেখবেন তো কোম্পানির মধ্যে রেভিনিউ দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে, 430 কারোর, 443, 590, 698 কারোর এবং 2021 ছিল 760 কারোর। তো কন্টিনিউয়াসলি একটা কোম্পানির মধ্যে রেভিনিউ বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। নেট ইনকাম যদি দেখবেন তো নেট ইনকাম দেখুন 2021 আমরা দেখতে পাচ্ছি 161 কারোর হয়েছে। তো কন্টিনিউয়াসলি কিন্তু নেট ইনকামও বেড়েছে। ডেপ্ট টু ইকুইটি কোম্পানি কিন্তু তার নিজের ডেপ্টকে অনেকটা কম করেও নিয়ে এসেছে এবং এখন এর মধ্যে সামান্য ডেপ্ট আছে 0.27। তো এই ধরনের কোম্পানির মধ্যে অবশ্যই আমরা ফোকাস করতে পারি যার মধ্যে সেলস বাড়ছে, যার মধ্যে রেভিনিউ ইনক্রিজ হচ্ছে, যার মধ্যে নেট প্রফিট জেনারেট হচ্ছে। কমিউনিটি সেন্টিমেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 89% বলছে বাই করার জন্য, 8% বলছে সেল এবং 3% বলছে হোল্ড করার জন্য। তো একটা হিউজ কমিউনিটির মধ্যে বাইং করার জন্য মতামত দিচ্ছে। তো ফ্রেন্ডস আপনারা কি ভাবছেন এই দুটো স্টককে নিয়ে? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই দুটো স্টকের মধ্যে বেস্ট কোনটা মনে হচ্ছে বা আপনাদের পোর্টফোলিওতে কোন স্টকটি রাখা আছে সেটাও কিন্তু লিখতে ভুলবেন না। তার সাথে ফ্রেন্ডস ভিডিও যদি ভালো লাগছে, ইনফরমেশন যদি ভালো লাগছে তাহলে ডেফিনেটলি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। লাস্ট অব দি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।